হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখুন আজকে আপনাদের মাঝে আমি একটা সমুদ্র সৈকতের দৃশ্য নিয়ে হাজির হয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আমি শুরুতেই আমার ক্যানভাসটাকে আমি ভিজিয়ে নিব, আর ভিজানোর কাজটা আমি করেছি আমার যে বড় সাইজের যে তুলিটা আছে সেটা পানিতে ভিজিয়ে আমি পানিটা আমি ক্যানভাসে লাগিয়ে নিয়েছি। তাহলে কি হবে, কালারটা মানে বসতে সুবিধা হবে, নাহলে অনেক প্রচুর পরিমাণে কালার লাগে আমাদের, সে কারণে। আর দূরের পানিটা দেখুন আমি গাঢ় নীল কালারটা দিয়েছি, আমাদের যে নীল কালারটা আছে সেটাই সরাসরি ওটা অ্যাপ্লাই করেছি। তারপর আমি হোয়াইট কালার দিয়ে নিয়েছি পানির কালারটা একটু আস্তে আস্তে হালকার দিকে আনার জন্য। দেখুন আমার পানি আঁকা হয়ে গেছে। এখন আমি বালির কালারটা বানাবো, সেজন্য আমি সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার আর ইয়েলো কালার আর অরেঞ্জ কালারটা প্রায় সমান সমান, আর ব্ল্যাক কালারটা পরিমাণ মতো করে নিতে হবে, আস্তে আস্তে একটু একটু করে নিতে হবে। নিয়ে যখন বালির কালারটা আমরা পাবো আমাদের পছন্দ মতো, তখন আমরা সেইটা অ্যাপ্লাই করব। ভালোভাবে যদি আমরা কালারটা অ্যাপ্লাই করি, পরে যে আমি বালিটা বসাবো উপরে, মানে বালিটা আমি বানাবো আর কি, যেটা বসাবো সেটা সেটার পানিটা পুরো ক্যানভাসটা চুষে নিবে না, সেজন্য আমি আগে এই কালারটা দিয়ে নিচ্ছি। আর এই কালারটা শুকানোর পরে আমি বালিটা অ্যাপ্লাই করব। এখানে আমি মানে আমাদের ওই যে কালারটা বানিয়েছি সেই কালারের মধ্যে দিয়েছি, মানে হোয়াইট সিমেন্ট আছে না, হোয়াইট সিমেন্ট বা আপনারা যে কোনো ধরনের পাউডার, মানে আমাদের বাসায় যে বেবি পাউডারগুলো থাকে সেগুলো আমরা ইউজ করতে পারি। তো পাউডারের সঙ্গে আমি পানি মিক্সড করেছি পর্যাপ্ত পরিমাণে, আর এই কালারটা মিক্সড করেছি, যে কালারটা আমি বালিতে অ্যাপ্লাই করেছি সেই কালারটা। তারপরে আমি লবণ ইউজ করেছি, লবণ দিয়ে আমি আজকের বালির কাজটা করেছি। আপনারা অনেকেই ভাবতে পারেন লবণটা নষ্ট হয়ে যাবে কিনা, না এটা নষ্ট হবে না, কিন্তু যদি বেশি পরিমাণে গ্লু ব্যবহার করা হয় তাহলে লবণটা মানে গ্লুটা লবণের সঙ্গে মিক্সড হয়ে এটা জমাট বেঁধে যাবে, সেজন্য। আর এখানে আমি ঢেউয়ের কাজটা করব। ঢেউয়ের জন্য আমি হোয়াইট কালার নিয়েছি, হোয়াইট কালারের সঙ্গে হোয়াইট সিমেন্ট আর পানি মিক্সড করে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন গুলু দিয়েছি খুবই সামান্য পরিমাণে। তারপর আমি লবণটা ইউজ করব। এই সেমভাবে আমি বালিটা বানিয়েছি, শুধু এখানে বালির কালারটা দিয়েছি আর এখানে আমি হোয়াইট কালারটা দিয়েছি, এটাই পার্থক্য। তো আবারও বলে দিচ্ছি, গ্লুটা খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ গ্লুটা যদি আমি লবণের সঙ্গে একসঙ্গে মিক্সড হয়ে যায় তখন গ্লুটা জমাট বেঁধে যায়, সেজন্য পানির কাজটা মানে পানিটা খুব বেশি পরিমাণে দিতে হবে, গ্লুটা খুবই সামান্য পরিমাণে দিতে হবে, মানে না দিলেই নয় এরকম টাইপের। আর যেহেতু আমি এখানে হোয়াইট সিমেন্ট দিয়েছি এটা এমনিতেই জমাট বেঁধে যাবে, গ্লুটা না দিলেও হবে। এখন দেখুন আমি ঢেউয়ের কাজটা করছি। আমার এই টেক্সচার পেন্টিংটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দেখুন আমি এখন তুলির সাহায্যে বালি বলছি কেন, সরি, ঢেউয়ের জন্য যে এটা বানিয়েছি এটা আমি পেস্টটা আমি আর কি করে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি। আমি 2টা লেয়ারে করব আজকে। আপনারা 3টা বড় ক্যানভাস হলে আপনারা 3টা লেয়ার দিতে পারেন, 4টা লেয়ার দিতে পারেন, আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি এখানে 2টা লেয়ার দিব। একটা লেয়ারের কাজ আমার শেষ, এখন আমি দ্বিতীয় লেয়ারটা দিব। দ্বিতীয় লেয়ারটা আমি সেমভাবে দিয়ে দিব, আর তারপর আমি তুলির সাহায্যে এটা একটু ছড়িয়ে দিব। আমার ক্যানভাসটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কিছু স্টার স্টার ফিশ দিয়ে দিচ্ছি, কিছু না সরি, আমি একটা স্টার ফিশ এখানে দিয়েছি, আর 2টা ঝিনুক দিয়েছি, একটা শঙ্খ টাইপের মতো দিয়েছি, আর এটা আমি হাতেই বানিয়েছি, আর এটাও কিন্তু আমি হোয়াইট সিমেন্ট দিয়ে বানিয়েছি। হোয়াইট সিমেন্টের সঙ্গে এখানে গ্লুর পরিমাণটা বেশি দিতে হবে, পানি খুব সামান্য পরিমাণে দিতে হবে। তো
এটা আপনারা খেয়াল রাখবেন যে আমি ঢেউয়ের কাজ আর বালির কাজের জন্য পানিটা বেশি ব্যবহার করেছি, গ্লুটা খুবই সামান্য পরিমাণ ব্যবহার করেছি, কারণ এখানে লবণ ব্যবহার করেছি। আর এখানে আমি ঝিনুকা আর স্টারফিশ এগুলার জন্য আমি হচ্ছে হোয়াইট সিমেন্টের সঙ্গে গ্লুটা বেশি পরিমাণে ব্যবহার করেছি। এটাও আপনারা পাউডার দিয়ে করতে পারেন। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর বালিটা দেখুন আপনারা, বালিটা কেমন ন্যাচারাল লাগছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু ক্যানভাসটা। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। যদি আপনাদের ভালো লাগে জানাবেন কমেন্ট করে, তাহলে আরও ছবি আঁকার উৎসাহ পাবো, ভিডিও বানানোর উৎসাহ পাবো।